আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমার ছেলে কিভাবে আঙ্গুর খায়। আঙ্গুর বাজার থেকে নিয়ে আসলাম, দেখুন ধোয়ারও সময় দিচ্ছে না, সে ওই অবস্থায় নিয়ে খাওয়া শুরু করেছে। দেখুন সিরে সিরে খাওয়ার সময় নাই, সে পুরো আঙ্গুরের থোকা নিয়ে ওখান থেকে খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের দুষ্ট ছেলে আহনাফ দেখুন কিভাবে আঙ্গুর খায়। দেখুন বাবা, তুমি কি খাচ্ছ বাবা? হ্যাঁ, ওগুলো কি? ওগুলা আঙ্গুর। দেখুন আঙ্গুরকে আঙ্গুর বলে, সে আঙ্গুর বলতে পারে না। দেখুন কি মজাদার খাচ্ছে। বাজার থেকে এইমাত্র আঙ্গুর কিনে নিয়ে আসলাম। আমাদের দুষ্ট ছেলে দেখুন কিভাবে আঙ্গুর খায়, আর খাওয়ার সময় মুখের স্টাইল কিরকম করে দেখুন। হ্যাঁ, গাড়ি আসছে? কই গাড়ি? কোন গাড়ি বাবা? এই গাড়ি। দেখুন সে গাড়ি দেখাচ্ছে। তুমি নাও। দেখুন সে ছোট গাড়িতে বসতেছে। দেখুন বসে সে আঙ্গুর খাবে। বাবা তুমি কি খাচ্ছ বাবা? আঙ্গুর? তাই? আঙ্গুর খেতে কেমন মজা? কেমন মজা বাবা? অনেক মজা। তাই? দেখুন সে আঙ্গুর খাচ্ছে, বলছে মজা, সে খুব মজা পাচ্ছে। দেখুন আমাদের দুষ্টু এখনো সে ভাত খায় না, সে শুধু বিভিন্ন ফল এসব কিছু খেতে চায় আমার ছেলে। বাবা তুমি কি খাচ্ছ বাবা? আঙ্গুর। খাও খাও খাও, বেশি করে খাও। খাও বাবা খাও। পড়ে যাও পড়ে যাও পড়ে যাবো। চালাও গাড়ি চালাও। ঘুম। দেখুন কিভাবে গাড়ি চালাচ্ছে আর বলছে ভুম। টাটা কাটা।